দেখেন অবস্থা। আমাদের মামা দুইবার এখানে ট্রাই করলো ওদিকে সামনে যাওয়ার, এরপরে আর নৌকা কোনোভাবে সামনে যাচ্ছে না। এটাই আর কি লাস্ট ইন পয়েন্ট। আল্লাহ তাআলা সুবহানাল্লাহ, এত সুন্দর আল্লাহর সৃষ্টি। মর্নিং, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন আছি হচ্ছে সোনাংপেডাং। এই দেখেন, কালকে সোনাংপেডাং এসে পৌঁছাইছি, যা দেখানোর মোটামুটি হতনা ছিল তাই দেখাইতে পারিনি খুব বেশি। এই যে ওইখানে আমাদের টেন্ট, এটা তো দেখাইছে আগের ভিডিওতে। যাই হোক, ওই যে সূর্য উঠতেছে ওই দিক দিয়া, এই দিকে হচ্ছে ওই যে আরো ক্যাম্পিং, ওই যে পিছনে আমার পিছনে দেখতে পারতেছেন ওই সোনাংপেডাং এর ব্রিজ, কিন্তু এটা হ্যাঁ পিছনে ব্রিজটা অসাধারণ সুন্দর একটা ব্রিজ। একটু পরে ওই ব্রিজে যাব, আপনাদের ব্রিজটা দেখানোর চেষ্টা করব। এখন আমি বসে আছি হচ্ছে ব্রিজের নিচে নৌকার এখানে, সামনে হচ্ছে আমার টেন্ট, এখানে আমরা রাত্রে ছিলাম। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 23 তারিখ। খুব বাতাস, খুবই ঠান্ডা, আর হচ্ছে বাতাস হওয়ার কারণে পানিটা একটু নাড়াচাড়া করতেছে, এতে নিচের ভিউটা কীরকম দেখা যাবে সেটা নিয়ে আমি একটু শঙ্কায় আছি। আচ্ছা চলেন ওই পাশটা আপনি নদীটা দেখাই, নদীটা অনেক সুন্দর। এরপরে আপনাদের উপরে ব্রিজটা, আমি যেখানে দাঁড়ায় আছি এর সামনে হচ্ছে যে আমাদের টেন্টগুলা, ওই যে টেন্টের এই যে এই পারে হচ্ছে নদীটা ন্যারো হয়ে গেছে, মানে ব্রিজের পরে আইসা নদীটা একটু ন্যারো হয়ে, এদিকে কিন্তু অনেক স্রোত, মানে পানি অনেক বেড়ে গেছে, মানে স্রোতও অনেক বেশি। আপনারা যারা আসবেন এইখানে আইসা মানে দেখতে অনেক ভালো লাগবে। এই জায়গাটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, এখানে আমার খুব ভালো লাগছে, আমি অনেকক্ষণ বসেছিলাম। এরকম আইসা বসে থাকতে পারেন, ঠিক আছে, ভালো লাগবে। মানে এখানে আসলে সারাদিন, মানে এখানে সাধারণত মানুষ এসে কি করে, বিকেল দিকে আসে, রাত্রে থাকে, আবার চলে যায়, ঠিক আছে। কিন্তু আপনি যদি সারাদিনও থাকতে চান, ঠিক আছে, থাকতে পারবেন। মানে এত সুন্দর জায়গা, এইটা দেখা খারাপ লাগার কথা না। এই পাশে রোদ, তো একটু পরে বোটিং করবো। বোটিং এখনও চালু হয় নাই, বোটিং হচ্ছে 8টা বা 8:30-এ চালু হয়, এই জন্য আমরা ওয়েট করতেছি বোটিং করার জন্য। তো বোটিং যখন করবো আবার দেখাবো, আর এই আশেপাশে কি দেখা যায় সেটাও দেখবো। আর আজকে যাব হচ্ছে ব্যাম্বো ট্রেকে। এখন চলে আসছি সেই নিচ থেকে যে ব্রিজটা দেখাইলাম, সোনাংপেডাংয়ের মানে আইকনিক ব্রিজ। এই ব্রিজে আসলে সবাই, মানে আমি অনেক ভিডিও দেখছি, অনেক দিন ধরে আসার ইচ্ছা, কিন্তু আসা হয়নি। আলহামদুলিল্লাহ এখন আসছি। এখানে আসলে এই যে হাঁটলে একটু শব্দ হয়, কিন্তু ক্র্যাক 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 একটু শব্দ হয়, আর একটু দুলতে থাকে, এতে একটু অনেকে ভয় টয় পাইতে পারেন, কিন্তু ইনশাল্লাহ ভয়ের কিছু নাই। এই যে এইভাবে করছে প্রতিদিন এখানে, মানে অনেক মানুষ চলাচল করে, আর বাতাস অনেক বেশি, আপনাদের বললাম যেটা। আর ওই দেখেন ওইখানে নিচে হচ্ছে আমার টেন্ট, এখানে ছিলাম রাত্রে। আর আপনারা চাইলে নদীর এই পার ওই পার প্রচুর ইয়ে আছে, টেন্ট আছে, হোমস্টে আছে, আপনারা যেইটাতে খুশি থাকতে পারেন, কোনো সমস্যা নাই। আর নিচ থেকে আমি পানিটা দেখাই, পানিটা কতটা স্বচ্ছ এবং কতটা সুন্দর আমি দেখলে বুঝতে পারবেন। এই দেখেন নিচে, দেখেন নিচের পানি দেখে, মানে যদি আপনি এই পানি দিয়ে মুগ্ধ না হন, আমি কি বলবো। এই নদীটাই কিন্তু আমাদের বাংলাদেশে চলে গেছে, অনেক সুন্দর, মানে কি বলবো, মানে বলার ভাষা হারায় ফেলাইবেন। যদি এই নদীটা আরও, মনে করেন এই যে নদীর যদি বাতাস না থাকতো, আপনার কিন্তু আরও বেশি সুন্দর লাগতো। আর চলেন আপনাদের আরেকটু সামনে হাইটা দেখাই। এটা সামনে হচ্ছে আরেকটু গভীরতা এখানে একটু বেশি। ওই যে আমি নিচ থেকে যে দেখাইলাম আস্তে আস্তে, মানে একটু মানে এটা কোন সাইড, এটা হয়তো বা মানে যেখানে আমরা ছিলাম এটা সামনের সাইডটা আর কি, ওইখানে আস্তে আস্তে পানিটা গভীর হয়ে গেছে এবং দেখতেও অনেক সুন্দর লাগে। আর এই ব্রিজটা কিন্তু একটু অন্যরকম ব্রিজ, আপনি মানে মাঝখানে একটু উঁচু আর দুই সাইডে হচ্ছে নিচু, মানে এটা যেহেতু ঝুলন্ত ব্রিজ, মানে একটু দেওয়া। নিচের পানিগুলা অসাধারণ, পানির দেখা নিচের একদম সব কিছু দেখা যায় এরকম আর কি। আর নিচে যে আমরা যখন বোটিং করলে বুঝতে পারবেন যে নিচের যে মানে মাছগুলোও চলে আসছে একদম শেষ মাথায় সাসপেনশন ব্রিজে। মাঝে মাঝে এইরকম বাতাস হয়, মানে বাতাসের কারণে আসলে অনেক নয়েজ হবে, এই জন্য আর কি ভিডিও করা বন্ধ রাখছিলাম। সামনে এখন আবার বাতাসটা একটু কমে গেছে, উপরে নিচে প্রচুর বাতাস, উপরেও প্রচুর বাতাস নিচে যদি হয় যতটুকু, উপরে আর একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
একদম এই এখন চলে আসছে শেষ মাথায়। এই যে এখান থেকে দেখেন ব্রিজটা, মানে মাঝখানে উঁচু তো, মানে একদম একে হাতে পুরাটা দেখা যায় না, নিচ থেকে আর কি সম্পূর্ণটা বোঝা যাবে। এই পাশে এখানে কিছু টেন্ট আছে, নিচেও টেন্ট আছে, নিচের টেন্টগুলো দেখায় ওই যে এখানে, এইদিকে ওই যে উপরে হোমস্টে আছে, এখানে মনে হয় ওয়াশরুম, এটাই আর কি। এদিকেও ব্যবস্থা আছে থাকার, নদীর দুই পাশে আর কি থাকার ব্যবস্থা আছে, যেই পাশে চাই আপনারা মানে থাকতে পারেন। এখানে অনেকেই প্রি বুকিং করে আসে, প্রি বুকিং যদি না করেন তাহলে প্রবলেম হলো রাশ সময়, যে সময় আর কি সরকারি ছুটি টুটি থাকবে তখন আর কি প্রবলেম হইতে পারে, কিন্তু এখন আর কি পাবেন, এখন মানে ইজিলি আপনারা মানে টেন্ট পেয়ে যাবেন, কারণ অনেক টেন্টই খালি পড়ে আছে। পিছনে যেই কুকুরটা দেখলেন এতক্ষণ, ওই কুকুরটা আসলে আমরা যে এইখানে ক্যাম্পিং করতেছি উনিও আমাদের সাথে আছে, উনি আবার বাঙালি, উনি এই কুকুর নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এই কুকুরের জন্য ওনার অনেক কষ্টই করতে হয়, কারণ হইতেছে যে ট্রেনে কিন্তু যদি টিকিট করতে হয় ওনারে, ওই এটার জন্য আলাদা ওনার মনে করেন যে ফার্স্ট ক্লাসের টিকিট নিতে হয়, এবং মনে করেন অনেক আছে যে রেলওয়ে কর্তৃপক্ষরে ওর ভ্যাকসিনেশন আছে কিনা বিভিন্ন সার্টিফিকেট টার্টিফিকেট দিতে হয় আর কি। তো ওই মানে কুকুরটা নিয়ে উনি সবসময় ট্রাভেল করে। আমাদের বোটিং শুরু হয়ে গেছে, ওই যে পিছনে হচ্ছে কাউন্টার, ওইখান থেকে টিকিট নিতে হয় 600 টাকা। তিনজন, দুইজন, তিনজন, চারজন যাইতে পারবেন আর কি। এখন একজন গেলেও আপনাকে 600 টাকাই দিতে হবে। পিছনে আমার নিচে যে পানিটা দেখতে পারতেছেন, পানির অবস্থা দেখছেন, কালারটা, মানে নিচে যে পাথর আছে, পাথর কিন্তু একদম ক্লিয়ারলি দেখা যাইতেছে। আর আমরা এখনো ওই যে ব্রিজটা ক্রস করি নাই, আমরা মনে করেন যে প্রথম লোকজনের মধ্যে একজন, আর আমরা এই বোটিংয়ের জন্য এতক্ষণ ওয়েট করছি। এই যে দেখেন, দেখছেন, মানে পানিটা আরও স্বচ্ছ দেখা যাইতো যদি আপনার এইরকম বাতাস না থাকতো আর পানিটা না নড়তো। বাতাসের কারণে পানিটা নড়ার কারণে একটু দেখা যাইতেছে, কিন্তু সামনে আপনাদের দেখাইবো আরও সুন্দর। দেখেন কি পরিমাণ নীল, পুরা রাস্তাটা এতটা সুন্দর, মানে আমি বলে আসলে বুঝাইতে পারবো না কতটা সুন্দর। আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আপনাদের যদি কেউ এদিকে আসেন, মেঘালয় ডাউকিতে আসেন, আমার মানে সাজেশন থাকবে অবশ্যই আপনারা সোনাংপেডাং আসেন এবং এই বোট রাইডটা করেন। 600 টাকার মিনিমাম হইলেও এই রাইডটা করেন। নিচে কি আপনারা দেখতে পারতেছেন কিনা, পানিগুলো একদম কিন্তু স্বচ্ছ। এই পাশেও কিছু হোমস্টে আছে সামনে, এবং মানে এই পুরা জার্নিটা আমার মানে সারা জীবন মনে থাকবে, এরকম একটা জার্নি। এই নদীতে আপনারা ফেসবুক বা ওই গুগলে অনেক ছবি দেখবেন যে নৌকা পানির উপরে ভাসতেছে, একটা এরকম কিছু ছবি দেখবেন ডাউকির। সেটা কিন্তু এইখানে সেই ছবি তোলা যায়, মানে ব্যাপার হচ্ছে এখানে পানিটা এতটাই স্বচ্ছ থাকে। আর এটার ছবি তোলার জন্য আপনার নৌকা কিন্তু দুইটা নিতে হবে, ঠিক আছে, অথবা উপর থেকে ছবিটা তুলতে হবে। আর পানি যদি শান্ত থাকে তাহলে আপনার যদি ছবি তোলেন মনে হবে যে আপনার নৌকাটা একদম বাতাসের উপরে ভাসতেছে, এইরকম আর কি ব্যাপারটা। আর আপনার আমি যে যাচ্ছি আমার দুই পাশে যে পাহাড়, মানে যাইতে আমার মানে খুবই ভালো লাগতেছে। বাংলাদেশের এইটার সাথে তুলনা আসলে কোনোটাই করা যায় না, তবে বান্দরবনে মোটামুটি আমরা এত স্বচ্ছ পানি না থাকলেও দুই পাশে পাহাড়ের ফিলটা পাই। আর আস্তে আস্তে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। এইখানে আসতে অনেক দেখলাম যে বড়শি আর কি ফালায় রাখছে, মানে হয়তো মাছ ধরার জন্য এখানে ফালায় রাখছে, কিন্তু কেউ নাই। পাথরের চিপায় চিপায় মানে বড়শি রেখে দিছে, প্রায় 10 ফিট দূরে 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 একটা করে রেখে দিছে। এটা দিয়ে যাচ্ছে, মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না বড়শিগুলা, কিন্তু এখানে আছে বড়শিটা, এখান দিয়ে মানে প্রতিটা এখানে একটু পর পরে আছে, প্রচুর বড়শি লাগানো। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই এই জার্নিটা করেন। জার্নিটা অনেক সুন্দর, ক্যামেরায় যা দেখতেছেন তার চেয়েও অনেক বেশি সুন্দর। আপনারা দেখলে অবশ্যই মুগ্ধ হবেন।
আরেকটা এইটার যে ভিডিওটা আমি চাইবো যে হয়তো বা কিছু কিছু জায়গা আমি স্কিপ করে যাব, কিন্তু আমি পুরা ভিডিওটা আমি দিয়ে দিব হচ্ছে আরেকটা তো ভিডিও করে আমি দিয়ে দিব নি, এবং নিচে ডিসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দিব নি পুরা এই জার্নিটার ভিডিওটা। চলেন এখন আমি সামনে চলে যাই এবং দেখি যে সামনে একদম শেষে কি আছে সেটা দেখাই, এবং শেষের জিনিসটা আপনাদের এই যে একটু সামনেই হচ্ছে ঝর্ণা বলতে হচ্ছে যেখান থেকে পানিটা নামতেছে, এটা জায়গাটা একটু উঁচা, এটা ধাপ তৈরি হয়েছে। ধাপটা আপনারা অনেক সুন্দর, এবং দেখেন সামনের কি অবস্থা, পানিটা দেখছেন, নিচের পানির কালারটা কি ধরনের সুন্দর। এখন একদম কাছে চলে আসছি, এখানে যাওয়া যাচ্ছে না, মানে খুবই স্রোত। একদম কাছে চলে আসছি, আর এখানে পানিগুলা মানে কি বলবো, পানি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মানে লাগে যেমন কি ওই যে মানে ছোটবেলায় খাইতাম যে 7 আপ যেরকম একটা কালার হইতো, মানে 7 আপের বোতলের যে কালারটা, ও মাই গড, অসাধারণ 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 অসাধারণ, এক কথায় অসাধারণ। মানে পানির ছিটাফুটা আমাদের শরীরে আসতেছে, এবং এখানে যে কালারটা, মানে আপনাদের কি বলবো, বলার ভাষা হারাই ফেলাইতেছি আমি, এত সুন্দর কালার। দেখেন পিছনে অসাধারণ একটা জায়গা। ভাই কয়েকটা ছবি তুলেন। দেখেন অবস্থা, আমাদের মামা 2বার এখানে ট্রাই করলো ওদিকে সামনে যাওয়ার, এরপরে আর নৌকা কোনোভাবে সামনে যাচ্ছে না। এটাই আর কি লাস্ট ইন পয়েন্ট। আল্লাহ তাআলা সুবহানাল্লাহ, এত সুন্দর আল্লাহর সৃষ্টি। সোনাংপেডাংয়ের ডাউকি রিভার থেকে আপাতত বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই।